আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাথীস কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে করে দেখাবো চিকেন মশলা। তো চলুন দেখা যাক কী কী লাগছে। আমরা 1 কাপ পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি, তার মধ্যে আমরা রসুন কুচি দিয়ে দিলাম। চিকেনটাকে আমরা ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজ ও কাঁচামরিচ পেস্ট দিয়ে দিলাম 2 চা চামচ। আদা পেস্ট 1 চা চামচ। লবণ হাফ চা চামচ স্বাদ মতন। ধনিয়া গুঁড়ো 1 চা চামচ। হলুদ গুঁড়ো হাফ চা চামচ। মরিচ গুঁড়ো 1 চা চামচ। সাদা গোলমরিচ গুঁড়ো হাফ চা চামচ। গরম মশলা হাফ চা চামচ। তো আমরা এটাতে একটু লেবু দিয়ে দিব। তেল দিয়ে দিব পরিমাণ মতন। আপনারা চিকেনের পরিমাণ বেশি নিলে সেক্ষেত্রে তেলটা একটু বাড়িয়ে দিবেন। তো এটাকে ভালো মতন ম্যারিনেশন করে নিব। ম্যারিনেশন করা হয়ে গিয়েছে, এটাকে আমরা রেস্টে রেখে দিব 20 মিনিট। তো বন্ধুরা, চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি ও তেল দিয়ে গরম করে নিয়েছি। তো এখন আমরা চিকেন মশলাটা তেলে দিয়ে দিব। তো এখন আমরা আলতো হাতে নেড়ে দিব। তো বন্ধুরা, একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, যেহেতু এটা চিকেন মশলা, তো সেক্ষেত্রে মশলাটা যেন চিকেনের সাথে লেগে থাকে, এর জন্য একটু আলতোভাবে নেড়ে দিতে হবে। তো এমনিভাবে আমরা ভেজে নিব কিছুক্ষণ। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমরা এই পর্যায়ে এটাকে ঢেকে রান্না করে নিব। তো বন্ধুরা, হয়ে গিয়েছে চিকেন মশলা। তো আপনারা এটা করে নেবেন, বাসায় করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।